নমস্কার বন্ধুরা, এমডি হেলথ টিপসে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। চলে এলাম আর একটা নতুন ভিডিও, নতুন বিষয়, খুব গুরুত্বপূর্ণ বিষয়। অবশ্যই মন দিয়ে শোনার চেষ্টা করবেন। আপনাদের অনেক উপকারে আসবে। এমনিতেই আবহাওয়ার পরিবর্তনের সাথে সাথে আমাদের শরীর স্বাস্থ্য এক এক সময় এক এক রকম প্রভাব সৃষ্টি হচ্ছে। তো সেক্ষেত্রে বলবো, এই মরশুমে দাঁড়িয়ে নাক বন্ধ হয়ে যাওয়া, শ্বাস নিতে সমস্যা ইত্যাদি সমস্যা অনেকেরই আছে। তো এসব উপায় কিছু রয়েছে, ঘরোয়াভাবে যদি করতে পারেন তাহলে সমাধান কিন্তু মিলবে। তো নাক বন্ধ হয়ে যাওয়া খুবই সাধারণ একটা ঘটনা। সর্দি হলে বা সামান্য ঠান্ডা লাগলেই নাক বন্ধ হয়ে যাওয়ার সমস্যা হয়। আর নাক বন্ধ হয়ে যাওয়ার ফলে শ্বাস নিতেও অসুবিধা হয়, ফলে শারীরিক অস্বস্তি দেখা দেয়। এমনকি মাথা ধরা, নাক থেকে জল গড়ানোর মতো বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। ব্যাকটেরিয়াল, ভাইরাল অথবা ফাঙ্গাল ইনফেকশন, ঠান্ডা লাগা, সর্দি, সাইনোসাইটিস, অ্যালার্জি, হাঁপানি নানা কারণে নাক বন্ধ হতে পারে। তবে কিছু ঘরোয়া উপায়ের মাধ্যমে অবশ্যই আপনারা সহজেই নাক বন্ধের হাত থেকে মুক্তি পেতে পারেন। তো সেগুলো কি, কি? সেগুলোই আজকে এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তার জন্য অবশ্যই আপনাদের ভিডিওটি ১ম থেকে শেষ অবধি দেখতে হবে। এবং ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ১ম এই যেটি বলব তা হলো স্টিম নিন। বন্ধ নাক থেকে মুক্তি পাওয়ার জন্য স্টিম নেওয়া একটি খুব সহজ এবং প্রাচীন উপায়। একটি পাত্রে গরম জল নেবেন, মুখটা পাত্রের কাছাকাছি নিয়ে গিয়ে মাথার ওপর থেকে টাওয়েল ঢাকা দিয়ে ভাপ নিন। এছাড়াও এখন স্টিম নেওয়ার জন্য বিভিন্ন ধরনের স্টিমার কিনতে পারেন। তো যদি এইভাবে করতে পারেন তাহলে অবশ্যই দিনে ২-৩ বার করবেন, তাহলে দেখবেন এই সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন। তো ওয়ার্ম কমপ্রেস করতে পারেন। এটি হলো এর জন্য খুব উপকারী। এর সাহায্যে নাসারন্ধ্র এবং সাইনাসের প্রদাহ কমে যায়। নাক বন্ধ থেকে মুক্তি পাওয়া যায়, ফলে শ্বাস-প্রশ্বাস নিতে সুবিধা হয়। এর জন্য আপনি আপনার নাকের বাইরে থেকে গরম কিছু দিয়ে হালকা চাপ দিতে পারেন। এক্ষেত্রে অনেক উপকার পাবেন। এছাড়া আপনি আদা, আদায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য, যা বন্ধ নাক থেকে মুক্তি দিতে দুর্দান্ত কার্যকরী। তো আপনি আদা কম্প্রেসর হিসেবে ব্যবহার করতে পারেন। এর জন্য ২ কাপ জলে আদা কুচি দিয়ে ফোটান। এর মধ্যে পরিষ্কার কাপড় ভিজিয়ে মুখের উপর ১৫ মিনিট রাখুন। এছাড়াও দিনে ২-৩ বার আদা চা খান, যা তাৎক্ষণিকভাবে আপনার বন্ধ নাক অবশ্যই খুলে যাবে। এখান থেকে মুক্তি পেতে পারেন। মধু, মধু ভিটামিন সি এবং খনিজের একটি শক্তিশালী উৎস। এতে অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে, যা বিভিন্ন ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকে মুক্তি দিতে পারে। ১ কাপ হালকা গরম জলে ২ টেবিল চামচ মধু মিশিয়ে খেলে নাক বন্ধের সমস্যা থেকে মুক্তি পাবেন। চা এবং দুধের সাথেও মধু মিশিয়ে খেতে পারেন। রসুন, অ্যান্টিঅক্সিডেন্টের সবথেকে ভালো উৎস হচ্ছে রসুন, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। রসুন শরীরে অ্যান্টিবডি তৈরি করতে সাহায্য করে, যা রেসপিরেটরি সমস্যা থেকে রক্ষা করে। প্রতিদিন রসুনের কয়েকটা কোয়া বা রসুন কুচি স্যুপ ও রান্নায় ব্যবহার করতে পারেন। এছাড়া পেঁয়াজ, পেঁয়াজে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিনের উপস্থিতির জন্য এটি খুব স্বাস্থ্যকর। পেঁয়াজের তীব্র গন্ধ আছে, যা ৫ মিনিটের জন্য নাকে গেলে নাক বন্ধ থেকে মুক্তি পাওয়া যায়। গোলমরিচ, গোলমরিচ নাক বন্ধ থেকে মুক্তি দিতে আশ্চর্যজনকভাবে কাজ করে। ১ চামচ গোলমরিচ এবং ১ চামচ মধু মিশিয়ে জলে গরম করে নিন। তারপর এই জল পান করতে পারেন, বন্ধ নাক থেকে মুক্তি পেতে পারবেন। তো এছাড়াও আরও অনেক কিছু আছে, যেগুলো অন্য একটা ভিডিওয় আবার আলোচনা করব। তো যেগুলো বললাম সেগুলো অবশ্যই আপনারা করে দেখুন, কতটা উপকার পাচ্ছেন। যদি উপকার পান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়, নতুন কোনো বিষয় নিয়ে। নমস্কার।